গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমি গত কিছুদিন আগে এদের ভিডিও একটা দিয়েছিলাম। তো আপনাদের ভিডিওটা দেখে কীরকম লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়েছেন, এবং আপনাদের কমেন্টস দেখে আমার কাছেও বেশ ভালোই লেগেছে। তো বন্ধুরা, এখানে টোটাল 6 পিস এসছিল। তো 2 পিসের অর্ডার ছিল আর 4 পিস আমার এখানে রয়ে গেছে। তো বন্ধুরা, এই প্যারট ব্যাক টেম্পার টেল আসিল আপনাদের পছন্দ হয় কি না সেটা অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওতে যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে করে আমি আগামী দিন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এদের আজকে বয়স প্রায় 2.5 মাস, আর এই সামনের ছোটোটার বয়স হচ্ছে 10 দিন কম। তো বন্ধুরা, দেখা যাক এখন এগুলো বড় হতে কতটা টাইম নেয়। তো আমার কাছে তো প্যারট ব্যাক আসিল খুবই পছন্দ হয়, কেন এদের ঠোঁটটার জন্যে আর এদের বডি ল্যাঙ্গুয়েজটার জন্যে। তো আপনাদের প্যারট ব্যাক আসিল কিসের জন্য পছন্দ হয় সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর যদি আমার ফার্ম ভিজিট করার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আসবেন। চ্যানেলের নামটা দিয়ে গুগল ম্যাপে সার্চ করবেন, প্রপার লোকেশানটা পেয়ে যাবেন। আর এমনিতে অ্যাড্রেসটা হলো আমবাসা কুলাই বাজার। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি আসতে হয় তাহলে অবশ্যই আসবেন। আর বন্ধুরা, আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার এখানটায় টোটাল 3টে জাপানিজ ব্যান্টাম রয়েছে। এই যে এখানটায় 2টো রয়েছে, আরেকটা ওইখানটায় চলে গেছে, ওইখানটায়। তো আপনাদের কারোর কাছে যদি জাপানিজ ব্যান্টামের ফিমেল থাকে তাহলে অবশ্যই আমাকে একটা ফোন করবেন, কেন আমি ডেসক্রিপশন লিঙ্কে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো। আমার এখানে 3-3টে মেল হয়ে গেছে, তো ফিমেল আমার কাছে নেই। তো অনেক বন্ধুই কমেন্টস করে জানিয়েছেন যে এদেরকে আর একা কতদিন রাখবো। তো এদেরও বয়স প্রায় 7 মাস হয়ে গেছে। তো যদি কারোর কাছে এক্সট্রা ফিমেল থাকে বা বিক্রি করবেন এরকম লোক আমার ভিডিওটা দেখছেন, তাহলে প্লিজ আমাকে একটা অবশ্যই ফোন করবেন, কেন আমার ফিমেলের প্রয়োজন আছে। তো আপনাদের এই জাপানিজ ব্যান্টামগুলো দেখে কীরকম লাগলো সেটাও একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর আমি বেশি লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।